হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনার সামনে চলে এলাম। আবার দামোদরে ছিপ ফেলতে এসেছি, তারই কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরেছি। একটা মৃগেল হয়েছে আর কিছু ছোটো বাটা খেয়েছে। দেখা যাক কী হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। ধন্যবাদ। থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও।